হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ছুটে চলো সুব্রত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ডেস্টিনেশন এয়ারক্রাফট মিউজিয়াম, নিউটাউন, কলকাতা। আমাদের কলকাতায় সদ্য খোলা এয়ারক্রাফট মিউজিয়াম পশ্চিমবঙ্গের প্রথম এবং ভারতের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়ামের চেয়ে আর ভালো কোনো জায়গা নেই। অন্যটি বিশাখাপত্তনমে অবস্থিত। এই অত্যাধুনিক যুদ্ধবিমানটি TU-142M বিশ্বের বৃহত্তম এবং দ্রুততম টার্বোপ্রপ বিমান দ্বারা বিবেচিত, যার ওজন প্রায় 110 টন। এই এয়ারক্রাফট মিউজিয়ামটি KMD এর দ্বারা বিকশিত এবং হিটকো কোম্পানির মালিকানাধীন। এটি তৈরি করতে আনুমানিক 10 থেকে 11 কোটি টাকা খরচ হয়েছে। এই এয়ারক্রাফট মিউজিয়ামটি 2022 সালে কলকাতায় একটা বড় প্রাপ্তি। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক এই মিউজিয়ামের দিকে। গলাটা ভেঙে গেছে, প্রথমেই বলছি সরি। আমরা এখন এসে উপস্থিত হয়েছি এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউনে, যেটা এই বছরই হয়েছে। খুব সুন্দর, এসেছে অনেকে। আপনাদের দেখাবো আমাদের চোখে, মানে ছুটে চলো সুব্রতর টিমের তরফ থেকে, যে কেমন এয়ারক্রাফট মিউজিয়াম। 30 টাকার প্লেনে চড়া, মহা আনন্দ। সেই প্লেনে আমরা চড়তে যাচ্ছি। টিকিট কাউন্টারের সামনে 30 টাকা করে, 3 বছরের ঊর্ধ্বে হলেই 30 টাকা করে টিকিট লাগলো। আমাদের টিকিট কাটা কমপ্লিট, আমরা এবার ভেতরে প্রবেশ করবো। চলুন ঘুরে আসি 30 টাকার এয়ারক্রাফটে। এমনি সেমনি না কিন্তু, যুদ্ধ বিমান। চলুন তো মিউজিয়ামে ঘুরে আসি। এন্ট্রি গেট আমাদের ঠিক উল্টো দিকেই, এত সুন্দরভাবে সাজানো। দেখাতে ভুলে গেছিলাম বলে আবার দেখালাম। আমরা এগিয়ে চলেছি। অসাধারণ, ঢুকেই মনটা ভালো হয়ে গেল। অসাধারণ সুন্দর। আমার পুচকে তো আগিয়ে গেছে অনেক আগে। ওয়াও, যুদ্ধ বিমান, সেই বিমানে আমরা উঠবো। আর আমার পুচকে দৌড়াচ্ছে দেখুন। আর অসাধারণ সুন্দর গাছ দিয়ে পুরো সাজিয়ে রেখেছে। ডান দিকে একটা দারুণ একটা লেকের মতো না, একদম এখানে লাইটিং মতো চালু হয় সন্ধ্যার পরে। থাকলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর দেখুন জল দেয়া হচ্ছে যাতে ঘাস সব ঠিকঠাক থাকে, মেনটেনেন্স করছে দারুণভাবে। হ্যাঁ, ওখানে এক ঝাঁক কাক দেখা যাচ্ছে, দেখুন উঠছে সব। কাক তো আমাদের ওখানে দেখা যায় না, এখানে তো দেখা যাচ্ছে। আর রাস্তাটা দেখাই, যেখানে যাচ্ছি ঝকঝক ঝকঝক করছে। আর ডান দিকে সূর্যের আলো চিকচিক চিকচিক করছে। 30 টাকার যুদ্ধ বিমান আমরা চড়বো, আমরা ঢুকবো ভেতরে। মানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের পক্ষে দারুণ। আপনারা আসতেই পারেন এই শীতে বাচ্চাদেরকে নিয়ে 30 টাকার প্লেনে চড়া, যেটা একটা স্মরণীয় ঘটনা হতে পারে আপনাদের। এটা মাথায় রাখবেন, কেন এই বিমানটা কিন্তু যুদ্ধতে ইউজ হয়েছিল নেভির তরফ থেকে। সেই বিমানটা এখানে রাখা আছে, খুব ভালো করেছে। আমাদের এই জেনারেশন এবং আমরা সেই যারা ভালোবাসি দেশকে, সবাই ভালোবাসি, এবং যারা এই রকম জিনিস কোনোদিন চোখে দেখেননি, আমরা তো দেখিনি। মানে শুধু যুদ্ধ বিমান উপরে উঠতে দেখেছিলাম যখন যুদ্ধ হচ্ছিল এর আগে, বা কখনো কখনো দেখে থাকি। সেই বিমান কিন্তু একদম চোখের সামনে। অসাধারণ সুন্দর, এত সুন্দর লাগছে। আর সবচেয়ে বড়, এত সুন্দরভাবে মেনটেনেন্স করছে। এদিকে আসো, আমার পুচকু তো চলে গেছে। আর এখানে সুন্দর বসার জায়গা আছে, এটা একটা খুব দারুণ লাগছে, অসাধারণ। দেখুন এগুলো হচ্ছে যে যুদ্ধ বিমানের যে পাখনা, দেখুন তার দুটো পাশে এই যুদ্ধ বিমানগুলো যে কত উপরে চলে যায় আমরা কিন্তু জানিই না, বুঝতেই পারি না। সামনে না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এখন আকাশে ওড়ে, এর যে কত ওয়েট, কত কি আছে, সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এই যুদ্ধ বিমানের এই যে পাখাগুলো, এটা অলরেডি হচ্ছে পাখা ঘুরে, যাতে এয়ারটা কেটে খুব তাড়াতাড়ি ওড়ায়। এবং একটা না, সিঙ্গেল পাখা না, ডাবল পাখা, যাতে খুব তাড়াতাড়ি এগুলো
খুব স্পিডের সঙ্গে বেরোতে পারে। আর একটা যুদ্ধ বিমান যাচ্ছে মনে হচ্ছে, উপরে একটা রকেট মতো দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখালাম। আর আমরা যুদ্ধ বিমানের এখানে আছে সূর্য মামা, মানে একসঙ্গে তিনটে, অসাধারণ লাগছে। আর ওই রকেটটা দেখুন চলে যাচ্ছে, কি সুন্দর চলে যাচ্ছে। এই যুদ্ধ বিমানটিকে 16টি ট্রাকে তামিলনাড়ু নৌবাহক INS রাজলি থেকে আনতে হয়েছিল। তারপর তাদের এখানে এনে পুনরায় একত্রিত করা হয়েছিল। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে 15 দিনের বেশি সময় নেয়। এই ধরনের প্রচেষ্টাকে সম্মান করার সর্বোত্তম উপায় হলো যত তাড়াতাড়ি সম্ভব পরিদর্শন করা। এত বড় একটা যুদ্ধ বিমানের ফ্রন্টের দুটো চাকা কত শক্তিশালী হতে পারে, মানে যখন ছোটে তখন কিন্তু মানে সমস্ত প্রেসার, ম্যাক্সিমাম প্রেসারটা ও নিয়ে না, পিছন দিকে তো আছেই। আর এই ভেতর দিকটা দেখাই, এই চাকা যার সঙ্গে যুক্ত আছে কতটা স্ট্রং এবং কত সুন্দর মেটেরিয়াল দিয়ে তৈরি। ভেতরটা এখন পুরো এসি করা, এই যে নিচে এসি রাখা আছে, এর হাওয়াটা এখান দিয়ে চলে যাচ্ছে। উপরে লোকজন দেখছে যাতে গরম না লাগে সে ব্যবস্থা করা আছে। অসাধারণ একটা অভিনবত্ব। আমরা যাচ্ছি ভেতরে, ইন্ডিয়ান নৌবাহিনীর যুদ্ধ বিমান, তার ভেতরে ঢুকছি, গায়ের মধ্যে একটা শিহরণ যাচ্ছে। চলুন ভেতরে ঢুকে দেখে আসি। এই জায়গাগুলোতে কিন্তু খুলে যেত, যখন এখানে যে যুদ্ধ বিমান থাকতো নিশ্চয়ই কিছু ফেলা জিনিসপত্র আছে, অনেক কিছু এখানে দেওয়া আছে। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, মানে কোন যন্ত্রাংশ কিভাবে কাজ করবে সেটা এখানে ইংলিশে দেওয়া আছে। দুদিকেই দেওয়া আছে। যারা এই যুদ্ধ বিমানগুলো বানায় তারা চিন্তা করুন, তারা কত সুন্দরভাবে টেকনোলজিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত সুন্দরভাবে জিনিসপত্রগুলো বানায়। যুদ্ধের নিচে পোর্শনটা পুরো খোলা আছে, এইখান দিয়ে আমাদের উঠতে হবে, এটা এন্ট্রি, আর সামনে দিয়ে হচ্ছে আমাদের বেরোতে হবে। চলুন, আমরা এখন অলরেডি প্লেনের সামনে, এখানে ভিডিও তোলা হলো, ফটো তোলা হলো। এখন যাব হচ্ছে প্লেনের ভেতরে। প্লেনের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, ফলে আমরা মোবাইল নিয়ে ঢুকতে পারবো না, ভেতরের কোনো অংশই আপনাদের দেখাতে পারবো না। যার জন্য সরি, আপনাদের আসতেই হবে, চলে আসতেই পারেন। একদম নিউটাউন যে পিএস, নতুন যে পিএসটা হয়েছে, আর টাটা মেমোরিয়াল যে ক্যান্সার হসপিটাল সবাই চেনে, তার ঠিক একদম অপোজিটে। আর নিউটাউন যে পিএস এর একদম পাশেই বলতে পারেন। আর আমাদের তো গুগল ম্যাপ আছেই, আমরা দেখে আসতেই পারি। আমার ডিসক্রিপশন বক্সে আমি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো। আমরা মধ্যমগ্রাম থেকে এখানে আসলাম, আর এই এয়ারক্রাফটের ভেতরে আমরা ঢুকবো। একটা গায়ের মধ্যে কেমন লাগছে, মানে প্লেনে চড়া হয়েছে কিন্তু যুদ্ধ বিমান, এবং যে যুদ্ধ বিমানটা অলরেডি সংগ্রাম করে এসছে, সার্ভিস দিয়ে এসছে ভারতের জন্য নৌবাহিনীর হয়ে, মানে ও একটা সিপাহী। তা সেই সিপাহীর ভেতরে কি কি আছে আমরা নিজের চোখে দেখবো। যেহেতু অ্যালাউ নেই সেই জন্য আমরা নিতে পারছি না, আমরা সেখানে ঢুকে দেখে ভেতরের বর্ণনাটা এসে বলবো আপনাদের কাছে। আর আমরা একদম সন্ধ্যার মুহূর্তে, মানে যেহেতু শীতকাল, 4:30 প্রায় বাজে, আর একটু পরে সন্ধ্যা হয়ে গেলে এখানে লাইট ভরে যাবে, আর একটা ভালো জিনিস লাগবে। যদি সেই সময় থাকি অবশ্যই আপনাদের দেখাবো। চলুন এবার ভেতরে ঢুকি। আমরা কিন্তু উঠতে শুরু করেছি, গায়ের মধ্যে একটা শিহরণ জাগছে যে আমরা যুদ্ধ বিমানের মধ্যে প্রবেশ করছি। নৌসেনা লেখা আছে, আর নো ফটো, মানে এর ভেতরে কোনো ফটো নেওয়া যাবে না, ফলে আমরা ভিডিওটা এখানেই স্টপ করলাম। চলুন, একটা বড় এক্সপিরিয়েন্স নিয়ে আমরা ফিরলাম। আমি শুভ্রনীল, এটা কিন্তু আমাদের এই প্রজন্মের একটা অতিরিক্ত পাওয়া, যে এরকম বড় একটা যুদ্ধ বিমানে আমরা উঠতে পারবো এবং তার ভেতরটা আমরা দেখতে পারবো। না আসলে চোখে বিশ্বাস করা যাবে না যে একটা যুদ্ধ বিমানের ভেতরে কত কি থাকে। এই প্লেনটা 99
2001 আর 92 সার্ভিস দিয়েছে ভারতের। লাস্টে 2001-এ যে কার্গিল যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ অংশগ্রহণ করেছিল। রাশিয়াতে 20 বছর সার্ভিস দিয়ে এসছে, আর ইন্ডিয়াতে দিল 29 ইয়ার্স। 925 কিলোমিটার পার আওয়ার এই স্পিডে প্লেনটা ওড়ে। ভিতরে একজন 87,000 টন 87,000 টন ফুয়েল নিয়ে ওপরে ওঠে। যদি ফুল লোডেড হয় তাহলে 100,000 টন। মানে পিছন দিকটা ম্যাক্সিমামটাই ফুয়েল ট্যাঙ্ক, আর সামনের দিকটা হচ্ছে আমার প্লেনটা ওড়ানোর জন্য যে সিস্টেম সেটা করা। ভিতরে মানে কত কি যে যন্ত্রপাতি আছে, মাথার এক পাশ থেকে ঢুকলো আর এক পাশ থেকে বেরোলো। যাই হোক, ভেতরে সনদ বিশ্বাস আছেন, খুব ভালো গাইড করে দেবেন যদি আপনারা জানতে চান। একটা আলাদা ডিপার্টমেন্ট এটাকে পুরো নিয়ন্ত্রণ করছে। এখন পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে ছিল, আপাতত ছেড়ে দিয়েছে। আর জানার অনেক কিছু আছে, এখানকার ইঞ্জিনিয়ার ছিল, বিশেষ কিছু কারণবশত ইন্টারভিউ নেওয়া বন্ধ পুরো। যাই হোক, আমরা আসলাম, ভিতরে দেখলাম। আপনারা আসুন, দেখে যান যে একটা যুদ্ধ বিমান প্রায় 49 বছর সার্ভিস দিয়ে গেল। রাশিয়াতে 20 বছর, এখনো রাশিয়াতে এই ধরনের প্লেন চলে। এই প্লেনটাকে আপাতত বিশাখাপত্তনম থেকে আনা হয়েছে পার্ট বাই পার্ট করে। এত বড় প্লেনটা কিন্তু ল্যান্ড করেনি এখানে, পার্ট বাই পার্ট করে 2020 সালে আনা হয়েছে। 2021 আর 20-তে যে লকডাউন ছিল তার জন্য প্লেনটা পুরোটাই এখানে বসেছিল। 8ই জুন সিএম এটাকে উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর 10ই জুন থেকে সাধারণ পাবলিকের জন্য খুলে দেওয়া হয়েছে। আমরা 2022 সালে আসলাম, নভেম্বর মাস। আজকে একটা বিশাল বড় ঐতিহাসিক জিনিসের সাক্ষী হয়ে রইলাম। আমাদের সৌজন্য সুব্রতর টিমের থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটা দেখুন, এখন আসুন। অনেকেই এসছে, জানি না কার কাছে কতটা ইনফরমেশন আছে। আমি যেটুকু সনদবাবু থেকে জানলাম সেটুকু বললাম। টোটাল 10 জন থাকে, পাইলট থেকে শুরু করে কো পাইলট এবং নেভিগেটর 1, 2, যারা বম্বিং করেন তারাও কিন্তু আলাদা সেকশন আছে। এই সামনের পোর্শনে থাকে 9 জন, লাস্ট পোর্শনে থাকে 1 জন গানার। সামনে যে থাকে সে প্লেন একদম সামনে, পাইলট থাকে না, পাইলট থাকে মাঝখানের দিকে। সামনে যে থাকে এ হচ্ছে একদম সামনে থাকে নেভিগেটর। ও কি করে রাস্তা দেখায় যে কোন দিকে যেতে হবে, এই কাজটা। এটুকু ইনফরমেশন দিলাম, আরো জানলাম, সবটুকু দিলাম না। সবটুকু দিলে আপনারা ইন্টারেস্ট ফিল করে যাবেন। আপনারা আসুন, এখানে ইন্টারেস্ট নিন, ঐতিহাসিক কিছু সাক্ষী হন। আমরা ভারতবাসী, আমরা সবসময় ঐতিহাসিক কিছু সাক্ষী হতে পছন্দ করি। তা বাকিটুকু আপনাদের জন্য রেখে দিয়ে গেলাম। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার গলার ভয়েসটা ঠান্ডা লেগে গেছে বলে ভালো লাগছে না। আমি ভালো করার চেষ্টা করছি, আরও খারাপ ছিল। যাই হোক, আপনাদের জন্যই ছুটে আসা। ছুটতে গলা বসে গেছে। ছুটে চলো সুব্রত আজকে এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউনে। খুব ভালো লাগবে, চলে আসুন। একটা বেলায় দুপুর 2:30 থেকে খোলা থাকে, রাত্রি 8:30 অবধি। আমরা এখানে অনেকটাই কাটালাম। পাশেই কফি চা খেতে পারেন। বাচ্চাদের ছোট্ট একটা পার্ক আছে, এখানে বাচ্চারা আনন্দ করছে। আমার পুচকাটা আনন্দ করছে, জাম্পিং করা। আর এখানে এই যে একটা এক্সপিরিয়েন্স নেওয়া, টায়ার আছে, টায়ারে যে ওঠা, মানে আর্মি বা নেভিরা যেভাবে প্র্যাকটিস করে তার কিছু জিনিস দেওয়া আছে। চলুন দেখাই সামনে গিয়ে। শুভ্রনীল ট্রাই করছে যে কি করে উঠতে হয়, ও একটা চেষ্টায় আছে। ফেলিওর হয়ে গেল, এটা ঠিক না। চেষ্টা করো, ওই নিচ দিয়ে ওঠো, ট্রাই করো। হ্যাঁ চলো, ধরো, ট্রাই করো। এই তো চলো, এই তো। তাহলে কত ফাস্ট উঠতো ওরা, দেখো। এবার কিন্তু ফেলিওর হয়নি, সাকসেস হয়েছে, উঠছে শুভ্রনীল। যাই হোক, অন্য আরেকটা ট্রাই করবে, সেটা দেখাবো। চলুন দেখাই। এটা হচ্ছে ব্যালেন্স করে যারা আর্মি ম্যান হয় তারা এইসব ব্যালেন্স খুব ভালো করতে পারে। চলো।
আর পাখির কলকাকলি দেখুন, সন্ধ্যা হয়ে গাছগুলোতে পাখির কলকাকলি ভর্তি। অনেকটা উঠে পড়েছে শুভ্রেন। হয়ে গেছে, নামো, নেমে যাও। শুভ্রনীল এবার নামছে আস্তে আস্তে, গ্যাপে যেন পা না ঢোকে, দড়ির উপরে, হ্যাঁ সাবধান। সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালানো শুরু হয়েছে, আরো ভালো লাগবে, আরো লাইট জ্বলবে, এখন অসাধারণ লাগছে। কি সুন্দর দোল খাচ্ছে দেখুন দাদা ভাই, ভাই কোনো কিছু কম নেই, দোল দোল। হ্যাঁ তুমি ভালো লাগছে তোমার এটাতে? তুমি কি খাচ্ছ এটাতে? আর ওই দেখো শুভ্রের মা উঠেছে। লাভলি লাইট জ্বলে গেছে চারিদিকে, পুরো অসাধারণ লাগছে চারিদিকটা, লাইট জ্বলে গেছে, অসাধারণ, দারুণ। এবার প্লেনে উঠবে, আর্মিরা যেমন ওঠে প্লেনে উঠছে, আবার বাচ্চাদের মতো স্লিপ খেয়ে নেমে পড়েছে। ওই দেখো আর কি উঠে পড়েছে, ও নেমে যাচ্ছে। এই সরি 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 সরি, নামো নামো ওই পাশ দিয়ে। এখন এক্সপার্ট হয়ে গেছে, দেখুন কেন উঠে যাচ্ছে, টট্ট টট্ট করে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, ওপর দিয়ে উঠে যাচ্ছে, ফার্স্ট হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে গেল, ব্যাস আর চলে যাবে। ওট ওট, আবার শুভনীল ফেলিও। দুই ভাইয়ের মধ্যে কম্পিটিশন হচ্ছে, ছোটটা কিন্তু এগিয়ে যাচ্ছে, আর্মিতে চান্স পেয়ে যাবে মনে হচ্ছে, আর্মিতে চান্স পেয়ে যাবে। হয়ে গেল, পেয়ে গেল ছোটটা। রিস আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে যাস না। আমার ছোট বাবা উঠে গেছে, মাম্মাম, ব্যাস খুব আস্তে আস্তে নেমে যাও, আবার পুরো আর্মি ম্যান মনে হচ্ছে। আদর চলছে, এত আদর করছে ঘুমিয়ে পড়েছে। কি দারুণ, অসাধারণ। কলকাতা যে রাতের সুন্দরী, রাতের পরী বলতে পারেন, সে কলকাতাতে আমরা রয়েছি। এখন রয়েছি নিউ টাউনে, এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক উল্টো দিকে, রাস্তাটা এইভাবে সাজানো। আর এখানে একটা আর্মিদের ট্যাঙ্ক রাখা আছে, ট্রাক, আর্মি ট্রাক। আর ঠিক পিছন দিকে এয়ারক্রাফট মিউজিয়ামের এয়ারক্রাফট দাঁড় করানো আছে।